চিকিৎসকের কাছে গেলে প্রেসক্রিপশন দিবেন এবং তাতে থাকবে লম্বা ড্রাগের লিস্ট। এটি তো স্বাভাবিক, তাই না? কিন্তু শরীর সুস্থ রাখতে ঔষধের বিকল্প তো কিছু আছেই। ঠান্ডা সর্দি মূলত হয়ে থাকে ভাইরাল ইনফেকশনের জন্য। এটি মূলত হয় শ্বাসতন্ত্রের ভাইরাল ইনফেকশনের জন্য, একজন আক্রান্ত ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে হাঁচির মাধ্যমে, আবহাওয়ার পরিবর্তনের জন্য অথবা অ্যালার্জিক কারণে। ঠান্ডা সর্দির লক্ষণসমূহ হচ্ছে ক্রমাগত হাঁচি, নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক দিয়ে ক্রমাগত পানি পড়া, মাথা ব্যথা, সামান্য জ্বর এবং শুকনো কাশি। ঠান্ডা সর্দির জন্য আমরা যেটা করতে পারি সেটি হচ্ছে 1 গ্লাস গরম দুধের সাথে 1 চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে দিনে দুবেলা করে পান করুন। আরেকটি উপায় হচ্ছে 100 গ্রাম ঢেঁড়স কুচি কুচি করে কেটে হাফ লিটার পানিতে মিশিয়ে ফুটিয়ে নিন। ফুটানো হয়ে গেলে যা স্টিম বা বাষ্প বের হবে তা নাক দিয়ে ইনহেল করুন অথবা টেনে নিন।